হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু স্যামসাং। আজকে আমরা স্যামসাংয়ের আরও একটি নতুন টপ লোডিং ওয়াশিং মেশিন 2022 সালের 9 কেজি WA90T 5260B এই মডেলটি নিয়ে কথা বলি। ওয়াশিং মেশিন পারচেজের ক্ষেত্রে আমরা কিছু ফিচার্স মাথায় রাখি যেটার সুবিধাও হয় অসুবিধাও হয়। তো আজকে আমি এই জাতীয় কিছু সুবিধা এবং অসুবিধা দুইটা নিয়েই কথা বলবো। বাট সেক্ষেত্রে আমি আপনাকে আগেই শুরু করতে চাচ্ছি আমাদের এই মেশিনটার যেটা ইউনিক ফিচার, সেটা হচ্ছে ওয়াবল টেকনোলজি। এইটা অন্যান্য ব্র্যান্ডের না থাকলে কি হয় এবং থাকলে কি সুবিধা, প্রথমে আমি এটা নিয়ে আলোচনা করব। স্যামসাংয়ের এই 9 কেজি টপ লোডিং ওয়াশিং মেশিনের ওয়ান অফ দ্য মোস্ট ইউনিক ফিচার হচ্ছে এটার ওয়াবল টেকনোলজিটা। আপনি যদি একটু ক্লোজলি আসেন আমি দেখাতে পারবো যে ওয়াবল টেকনোলজিটার বিষয়টা কী। ওয়াবল টেকনোলজিটা হচ্ছে মূলত আমাদের যে ডায়মন্ড শেপ ড্রাম ইউজ করা হয়েছে, ড্রামের ভিতরে দুটা আমরা পালসেটার পাচ্ছি। এই পালসেটরগুলোর মাধ্যমে আমরা একটা ওয়াশিং ফ্লো ক্রিয়েট করি মেশিনের ভিতরে, যার কারণে দেখা যাচ্ছে যে অন্যান্য মেশিনের ক্ষেত্রে কাপড় ড্রাই হওয়ার পরে একটার সাথে একটা ট্যাঙ্গেল হয়ে থাকে। বাট এই ওয়াবলগুলোর কারণে, ওয়াবল পালসেটারগুলোর কারণে আমরা সেই ট্যাঙ্গেল মুক্ত, মানে ট্যাঙ্গেল ফ্রি থাকবো আর কি। যে আপনার কাপড়ে যেগুলো একটার সাথে একটা জট পাকিয়ে থাকে, সেই ঝামেলাগুলো আমরা কখনো ফেস করব না, কারণ এটা ক্রমাগত যখন ওয়াশিং সাইকেল চলতে থাকে নিচ থেকে আপনার পালসেটরগুলোর মাধ্যমে ওয়াশিং ফ্লো দিতে থাকে উপরের দিকে। স্যামসাংয়ের এই ওয়াশিং মেশিনটিতে ইউজ করা হয়েছে ডায়মন্ড শেপ ড্রাম। এটার সুবিধাটা হচ্ছে যে আমাদের কাপড়গুলো যখন আমরা এটার ভিতরে ওয়াশ করি, এগুলো অলমোস্ট আপনার 700 RPM-এর মতো স্পিডে ঘুরতে থাকে। তো ছোটোখাটো যদি কোনো আপনাদের ভাঙা বাটন, সুতা বা কাপড়ের যে কোনো স্টোন, এগুলো যদি এই ড্রামগুলোর ফাঁকে আটকিয়ে যায়, সেক্ষেত্রে আপনার কাপড়টা ড্যামেজ হওয়ার চান্সেস থাকে। বাট স্যামসাংয়ের এই ড্রামটিতে ডায়মন্ড শেপ হওয়ার কারণে এবং এগুলোর সিঙ্ক হোল খুবই ছোট, যার জন্য আমাদের এই কাপড়গুলো ফেটে যাওয়া বা ছিঁড়ে যাওয়া থেকে একদমই নিরাপদ থাকতেছে। আমরা অনেকেই কমপ্লেন করে থাকি যে আমাদের কাপড় নষ্ট হয়ে যাচ্ছে বা কাপড় ফেটে যাচ্ছে ড্রামের ভিতরে। তো এইটার জন্য স্যামসাং কিন্তু একটা খুবই ইউনিক একটা ফিচার এনেছে, সেটা হচ্ছে ম্যাজিক ডিসপেন্সার। এই ডিসপেন্সারটার কারণে যখন আমরা এখানে দেখা যাচ্ছে যে আমরা ডিটারজেন্টটা দিই, অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রে দেখা যায় ডিটারজেন্টটা ডিরেক্ট দিলে একদম ড্রামে পড়ে যাচ্ছে। এই ক্ষেত্রে ডিটারজেন্টটা গুলার সময়টা পাচ্ছে না বা প্রপার ফেনা হওয়ার সময়টা পাচ্ছে না, যার জন্য কাপড়ে লেগে থাকা ডিটারজেন্টগুলো কাপড়কে পার্মানেন্ট ড্যামেজের দিকে নিয়ে যাচ্ছে। তো আমরা যখন এখানে ডিটারজেন্টটা দিব, ডিটারজেন্টটা দেওয়ার পর এটা ওয়াটার জেটের থ্রুতে জিনিসটা স্পিন করে এখানে আগে ফেনা তৈরি করা হবে, দেন সেই ফেনাটা ড্রামের ভিতরে ইন করানো হয়, যার কারণে আমাদের কাপড়গুলো খুবই নিরাপদ থাকে এবং ফেটে যাওয়া বা কালার বার্নিংয়ের যে ইস্যুগুলো থাকে সেই জিনিসগুলো আমাদের স্যামসাংয়ের এই মেশিনে কখনোই হয় না। অন্যান্য ব্র্যান্ডে দেখি আমরা এই ফিল্টারটা খুবই ছোট আকৃতির থাকে, বাট স্যামসাংয়ের ক্ষেত্রে ফিল্টারের সাইজটা খুবই হিউজ করা হয়েছে, যার জন্য আমরা প্রত্যেক ওয়াশের পর এখানে যত ধরনের সুতা বা ময়লা টয়লা যেগুলোই থাকে সেগুলো এখানে স্টাক হয়ে থাকে, আমরা এখান থেকে চাইলে ইজিলি ক্লিয়ার করে দিতে পারি। এবং ফিল্টারটা লার্জ হওয়ার কারণে আপনার যাবতীয় ধরনের যত ময়লাগুলো যখন এখান থেকে আপনার ওয়াটার পাস হয়, সব ধরনের ময়লাই ফিল্টারটাতে আপনার স্টাক হয়ে থাকে, আমরা চাইলে এখান থেকে ইজিলি ক্লিয়ার করে নিতে পারবো। এতক্ষণ আমরা মেশিনের আপনার ইন্টারনাল যে ফ্যাসিলিটিগুলো পাচ্ছি সেগুলো নিয়ে আলোচনা করলাম, বাট এখন আমরা মেশিনটির এক্সটার্নাল যেসব ফাংশনগুলো আছে আমরা সেগুলো নিয়ে মূলত আলোচনা করব। আমরা এই প্যানেলটিতে দেখতে পারতেছি যে আমরা এখানে 9টা ওয়াশিং সাইকেল পাচ্ছি। আমরা অন্যান্য ব্র্যান্ডে দেখা যায় সর্বোচ্চ 8টা থাকে, বাট স্যামসাংয়ের ক্ষেত্রে আপনি 9টা ওয়াশিং সাইকেল পাচ্ছেন। সেখানে আপনি নর্মালি যেটা রেগুলার ইউজ হয় সুপার ক্লিন, নর্মাল থেকে আপনি একটু এক্সট্রা ক্লিন করতে চাচ্ছেন, বেশি ক্লিন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে সুপার ক্লিন মোডটা দিতে পারেন। এখানে একটা কুইক ওয়াশের ফাংশন দেওয়া আছে, সেখানে শর্ত হচ্ছে আপনার 2 কেজির মতো কাপড় হতে হবে, সেক্ষেত্রে আপনি 15 মিনিটেও কুইক ওয়াশ করতে পারবেন। ডেলিকেটসের অপশন দেওয়া আছে, যেগুলো আমরা সফট কাপড়, আন্ডারগার্মেন্টস যেগুলো আমরা ইউজ করে থাকি সেগুলো ধোয়ার জন্য এই অপশনটা দেওয়া আছে। ইভেন এখানে অ্যাকোয়া প্রিজার্ভ অপশনও দেওয়া আছে। ধরেন আমরা অনেকের বাসায় পানির সমস্যা থাকে, দেখা যায় যে পানি স্বল্পতার কারণে অনেকে মেশিন ইউজ করতে পারে না, সেক্ষেত্রে দেখা যায় যে মেশিনটি প্রথম 2বারের যে পানি সাবান 2বারই রিন্স করে ফেলে দিবে এবং থার্ড টাইমের যে পানিটা থাকে সেটা সে ড্রামেই প্রিজার্ভ করে রাখবে নেক্সট ওয়াশের জন্য।
তাছাড়া এখানে আপনার জিন্সের জন্য আলাদা অপশন দেওয়া আছে, এনার্জি সেভিং মুড দেওয়া আছে। আপনি চাইলে এটা ইউজ করলে একটা কম্প্যাক্ট ওয়াশ পাবেন কম এনার্জি লসের মাধ্যমে। রিন্স অ্যান্ড স্পিনের আলাদা আলাদা অপশন দেওয়া আছে এবং টাপ ক্লিন, ওয়ান অফ দ্য মোস্ট ইউনিক ফিচার টাপ ক্লিন, ইকো টাপ ক্লিন। এটাতে আপনার কোনো ডিটারজেন্ট ইউজ করতে হয় না। আফটার মানে প্রত্যেক 40 ওয়াশের পর আপনি চাইলে এই অপশনটা সিলেক্ট করে দিবেন এবং এর মাধ্যমে ড্রাম তার নিজস্ব ইন্টারনাল যেগুলো ময়লা বা ডাস্ট যেগুলো জমা হয় সেগুলো ওয়াটারের মাধ্যমেই ক্লিন করে নেবে। তাছাড়াও এখানে আমরা ডেইলি ইন্ডের অপশনটা পেয়ে যাচ্ছি। আমরা চাইলে আমাদের মন মতো সময় আমরা এটা টাইমার সেট করে রাখতে পারবো। হয়তো বা আমরা অফিসের কাজে বাসা থেকে বাইরে চলে যাচ্ছি, আমরা একটা টাইম সেট করে রাখতে পারবো, তখন অটোমেটিকলি ওয়াশিং সাইকেলটা শুরু হয়ে যাবে। তাছাড়া এখানে ইন্টেন্সিভ ওয়াশের একটা অপশন আছে। আমরা হার্ড স্টেইন ময়লা যেগুলো থাকে সেগুলো আমরা খুবই কেয়ারফুল এটাতে ওয়াশ করতে পারবো। এবং তাছাড়া মনসুনেরও একটা অপশন দেওয়া আছে। সামনে যেহেতু শীতকাল, ঝিরিঝিরি বৃষ্টি পড়বে, আমরা প্রপার রোদ পাবো না, কাপড়গুলোকে প্রপারলি ড্রাই করতে পারবো না, সেক্ষেত্রে 15 মিনিট এবং 30 মিনিট দুটো আলাদা সাইকেল দেওয়া আছে। আমরা কাপড় ধোয়ার পর এই সাইকেলটা যে কোনো একটা সিলেক্ট করে আমরা এক্সট্রা আরও স্পিনের মাধ্যমে কাপড়গুলো ড্রাই পার্সেন্টেজটা আরও বাড়িয়ে নিতে পারবো। স্যামসাংয়ের এই মডেলটিতে এছাড়াও আরও 2টা অপশন দেওয়া আছে। দেখেন এখানে লেখা আছে যে লকিং একটা অপশন। আমাদের অনেক বাসায় ছোট ছোট বাচ্চারা থাকে যারা হচ্ছে আমরা ওয়াশিং একটা সাইকেল সিলেক্ট করে রাখলাম, আমরা চলে গেলাম, হয়তো বা তারা গুতুগুতি করে জিনিসটা নষ্ট করে ফেলে। সেক্ষেত্রে আপনারা চাইলেই এই 2টা বাটন 3 সেকেন্ড একসাথে যদি প্রেস করে রাখেন, এই পুরো কন্ট্রোল প্যানেলটা লক হয়ে যাচ্ছে। অ্যাজ লাইক আপনার চাইল্ড লক হিসেবে এটা কাজ করতেছে। তাছাড়া এখানে আপনার একটা স্মার্ট ডায়াগনোসিস চিহ্ন দেওয়া আছে। অনেক সময় ওয়াশিং মেশিন ইরর কোড দেখাতে থাকে, আমরা যদি চাই এই 2টা স্পিন এবং রিন্স এই 2টা বাটন 3 সেকেন্ড প্রেস করে রাখলে সেক্ষেত্রে আমরা এখানে কি সমস্যাটা হচ্ছে, মেশিন কি প্রবলেম ফেস করতেছে সেটা আমরা ডায়াগনোসিস করে নিতে পারবো। আমরা যখন অনলাইনে অনেক রিভিউ পাই অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রে, দেখা যায় অনেকেই বলে থাকে আমাদের মেশিন হচ্ছে প্রচণ্ড সাউন্ড করে, অনেক বিদ্যুৎ কনজাম করতেছে, অনেক বিদ্যুৎ বিল আসতেছে, ভাইব্রেশন করে। সেই সকল মানে প্রবলেমের একটা সলিউশন হিসেবে আমি মেশিনটাতে জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এখানে আপনার কিছু 10 ইয়ার্সের ওয়ারেন্টি দেওয়া আছে এবং সাথে ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে। ডিজিটাল ইনভার্টার টেকনোলজির কারণে আপনারা এই মেশিন থেকে 40% এনার্জি লেস এনার্জি কনজামশনের বিষয়টা যেটা থাকতেছে, 40% এনার্জি সেভ করে মূলত। তাছাড়া আপনার এই মেশিনটিতে ইউজ করা হয়েছে ভিআরটি টেকনোলজি, ভাইব্রেশন রিডাকশন টেকনোলজি, যার জন্য আপনার এটা থেকে খুবই লেস নয়েজ আসে এবং ভাইব্রেশন হয় না বললেই চলে। আশা করি আমি আপনাদের সকল ধরনের যে প্রবলেম বা কোয়েশ্চেনগুলো ছিল সেগুলোর একটা সঠিক অ্যান্সার হিসেবে এটাকে তুলে ধরতে পেরেছি। কাইন্ড অফ এটা আপনার সব ধরনের ওয়াশিং সাইকেল বা ওয়াশিং মেশিনের যাবতীয় সমস্যার সমাধান হিসাবেও ধরতে পারেন। এছাড়াও যদি এই মেশিনটার ব্যাপারে আপনাদের কোনো ফার্দার কোয়ারি থাকে আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনি স্যামসাংয়ের যে কোনো অথরাইজ নিয়ারেস্ট আউটলেটে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন বা কোয়ারি করতে পারেন। আশা করি ভিডিওটি সবার কাছেই ভালো লেগেছে। ধন্যবাদ।